50 ইঞ্চি সনি, প্রাইস হচ্ছে 35,000 টাকা। এসিসি মডেল, ইউটিউব ডিসপ্লে আছে, মেমোরি স্লট আছে, ক্যামেরা আছে, সবকিছু আছে। ইউটিউব দেখে আপনি রান্না শিখতে পারবেন। 563 লিটার একদম নতুন, অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ পাবেন মাত্র 65,000 টাকায়, মাত্র 30,000 টাকায়। নিচে ডিপ উপরে নরমাল হচ্ছে 28,000 টাকা। ওয়ারেন্টি হচ্ছে 12 বছরের, 250 লিটার, সাথে 12 বছরের ওয়ারেন্টি থাকছে, মাত্র 32,500 টাকা। পরিমাণে নতুন এসির স্টক চলে এসেছে। এটা 1.5 টন, 65% এনার্জি সেভিং, মাত্র 46,000 টাকা। এগুলো নিয়ে পাইকারিও সেল করতে পারবেন মাত্র 46 করে। হচ্ছে 2B6 লেটেস্ট মডেল, 52 লিটার, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবে। এমআরপি থেকে 32% ডিসকাউন্ট। এটা হচ্ছে 6,000, হচ্ছে 5,000 টাকা। এটা হচ্ছে 6,000 টাকা। বিশনের অফিসিয়াল 10 বছর গ্যারান্টি কার্ড আছে, 10,000 টাকা, মাত্র 14,000 টাকা, মাত্র 12,000 টাকা। হচ্ছে ডিশওয়াশার, থালা বাসন ধুবেন তারা এটাতে অটোমেটিক হয়ে যাবে সবকিছু, মাত্র 15,000 টাকা। হচ্ছে 14,000 টাকা। জিডিএস আপডেট মডেল, 24,500 টাকা, 28,000 টাকা, 23,000 টাকা। 244 লিটার, 28,800 টাকা। এটা 305 লিটার, এটা প্রচুর বড় ডিপ। অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি সাথে থাকছে, 10 বছর কম্প্রেসর, 100% গ্যারান্টি। এখানে আমাদের হিউজ পরিমাণে ডিপ ফ্রিজ আছে, 205 থেকে শুরু করে নিচে 150 এমনকি উপরে 350 লিটার পর্যন্ত স্টকে আছে। এটা হচ্ছে 380 লিটারের। এটাতে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটাই আপনার ক্যাটাগরিতে পেয়ে যাচ্ছেন। আর প্রচুর পরিমাণে আপনার ব্র্যান্ডেড একদম সবকিছু আপনার সিল করা প্রোডাক্ট আছে আমাদের কাছে। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। ভীষণ এবং ওয়ালটন 32% ছাড়ে পাইকারি ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। লোকেশনটা হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স, পুরাতন চাঁদগাথানা। হ্যাঁ, অল ব্র্যান্ড। এটা হচ্ছে লোকেশন একদম পাঠানিয়া গোদাম মোড়, পাঠানিয়া গোদাম মোড়। এবং এটা হচ্ছে সর্বতুল্লা পেট্রোল পাম্প, সর্বতুল্লা পেট্রোল পাম্প। আর এটা হচ্ছে হ্যাঁ আরেকটা শোরুম আছে। এবং আপনার 5 সিস্টার টাওয়ারটা একটু দেখান, যেটা নতুন বিল্ডিং এর কাজ হচ্ছে, ওটার ঠিক সামনেই আমরা আছি। হ্যাঁ, অপোজিটে আমরা আছি। হ্যাঁ, আসবে হাতের ডান পাশে, বহদ্দার হাট থেকে আসতে হাতের ডান পাশে জিপিএস ইস্পাত, বিশ্বসেরা জিপিএস ইস্পাত, একটা লাল বিল্ডিং দেখতে পাবেন, ওটার নিচে ঠিক আমরা। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে 255 লিটার, 200 ওয়ালটনের 255 লিটার, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে। এটার দাম পড়ছে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, মাত্র 30,000 টাকায়। ওয়ালটনের 176 লিটার মডেল, জিডিএস আপডেট মডেল, এটার দাম পড়ছে মাত্র 24,500 টাকা। আর এটা বিশনের 180 লিটার, এটা এমআরপি থেকে আপনার 32% ডিসকাউন্ট পাবেন। যারা পাইকারি নিতে চান তারা এমআরপি থেকে 32% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, ভিতরে কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ, একদম ঝকঝকে। এই যে প্যাকেটগুলো সব আছে এখানে। এই যে এটা হচ্ছে 180 লিটার, 180 লিটার মডেল। এটা হচ্ছে আপনার 28,000 টাকা, মাত্র 28,000 টাকায়। আর এটা হচ্ছে 176 লিটার, 176 মধ্যে এটা হচ্ছে আপডেট মডেল, এবং এটা হচ্ছে রানিং, যেটা কমন মডেল সেটাই। এটা হচ্ছে আপনার পড়বে আপনার 23,000 টাকা, মাত্র 23,000 টাকা। আর এটা 244 লিটার, 244 লিটার, 28,800 টাকা, 28,500 টাকা পর্যন্ত রাখা যাবে অফারে। হ্যাঁ, অফার আছে। এটা দেখেন, এটা হচ্ছে এসিসি সায়েন্স 1968 ইন ইউরোপ। এটা হচ্ছে ওয়ালটনের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ইউরোপিয়ান প্রোডাক্ট, এসিসি মডেল। এটা আপনার দামটা হচ্ছে অনলাইনে প্রায় 1,60,000 টাকার মতো, আর এমআরপি হচ্ছে 1,60,000 টাকার মতো। এটা ইউটিউব ডিসপ্লে আছে, আপনার মেমোরি স্লট আছে, ক্যামেরা আছে, সবকিছু আছে। ইউটিউব দেখে আপনি রান্না শিখতে পারবেন। এটা আমাদের কাছে আপনার 32%-এর উপরে আপনি পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। এটা আমাদের প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা। 218 লিটার, 218 লিটার আপনার উপরে ডিপ, নিচে নরমাল, সরি নিচে ডিপ উপরে নরমাল। এটা আপনি ডিপে ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটার দাম পড়ছে 28,000 টাকা, মাত্র 28,000 টাকায়। ওয়ারেন্টি হচ্ছে অফিসিয়াল কার্ড পাবেন আপনি। ওয়ারেন্টি হচ্ছে 12 বছরের, ওয়ারেন্টি হচ্ছে 12 বছরের ওয়ারেন্টি। অফিসিয়াল কার্ড দেখে শুনে বুঝে সবকিছু নিয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 250 লিটার, 250 লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, সাথে 12 বছরের ওয়ারেন্টি থাকছে আপনার। 250 লিটার, এটা হচ্ছে মাত্র 32,500 টাকা। আর এটা হচ্ছে বিশনের 217, এটা খোলা যাচ্ছে না, 217 লিটার, এটা হচ্ছে আপনার 29,000 টাকায়। কাছে এসিসি আরো আছে। হ্যাঁ, ইনটেক, একদম ইনটেক, একটা দুটো না, অনেক আছে। যারা পাইকারি নিতে চান
সেল করতে, তারাও নিতে পারবেন। যারা খুচরায় আগ্রহী ডাবল ডোর কম দামে এগুলো নিতে পারবেন। আর এখানে দেখেন এটা হচ্ছে আপনার 348 লিটার, এটা হচ্ছে ইনভার্টার ছাড়া 348 লিটার। এটা হচ্ছে এমআরপি থেকে 32% ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর এখানে অনেক মডেল আছে, 295 লিটার আছে, বিশনের আছে 356, 305, আর এগুলো হচ্ছে আপনার 280 লিটার। এটা হচ্ছে 330 লিটার মিরর। আর এটা হচ্ছে আপনার 316 লিটার, এটা হচ্ছে নন ফ্রস্ট। এটা একটা স্পেশাল দেখান, দর্শকদেরকে দেখেন, যারা নন ফ্রস্ট নিতে আগ্রহী তারা নিতে পারবেন। এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল। এটা লিটার হচ্ছে আপনার 286 লিটার, 285 লিটারের ফ্রিজ। এটা হচ্ছে আপনার উপরে আপনার টাচ ডিসপ্লে মোড আছে, প্যানেল আপনাকে শো করবে, তো আপনার কি অপারেটিং সবগুলো এখানে ডিসপ্লে দেখাবে, ডিপে এবং নর্মালের তাপমাত্রা শো করবে। এটা হচ্ছে এমআরপি থেকে 32% ডিসকাউন্ট, এটা হচ্ছে 32% ডিসকাউন্ট পাবেন। এবং আমাদের এখানে একটু ভিতরে আসেন, আমি দেখাই যে আমাদের এখানে আপনার ডিপ ফ্রিজ আছে 300 থেকে শুরু করে একদম নিচে 150 পর্যন্ত আছে, আর সর্বোচ্চ 300 পর্যন্ত আপাতত স্টকে আছে, আমাদের 350 পর্যন্ত আছে স্টকে। এটা হচ্ছে বিশনে 350, এটা দেখেন একদম ফ্রেশ। দর্শকদেরকে সরাসরি দেখাই দিচ্ছি, এটা যে ভীষণ আপনার 350 লিটারের ডিপ ফ্রিজ, 350 লিটার। এটা আপনি ভীষণ শোরুম থেকে নিতে গেলে অথবা অন্য কোথাও থেকে নিতে গেলে অনেক টাকা পেয়ে যাবেন। আর আমাদের কাছে শুধুমাত্র শরৎকালের অফারে দেখছেন, এটা হচ্ছে মাত্র 34,000 টাকায়, মাত্র 34,000 টাকায়। 350 লিটার দেখান, অনেক বড়। এবং আপনি চাইলে, আমি যদি খুলতে পারি ভিতরটা দেখাতে পারবেন, দেখেন। আর স্লাইডিং গ্লাস আছে ভিতরে। যারা আপনার 50 থেকে 55,000 টাকায় আইসক্রিম ফ্রিজ কিনে ব্যবসা করতে যাচ্ছেন, তারা আইসক্রিম ফ্রিজের প্রতি আপনার বেশি টাকা পুঁজি না দিয়ে এটা দিতে পারবেন মাত্র 34,000 টাকায়। 350 লিটার, তাও আপনার আইসক্রিম ফ্রিজ থাকে আপনার 300 লিটার, এটা হচ্ছে 350 লিটার মাত্র 34,000 টাকায়। আর এখানে আমাদের হিউজ পরিমাণে ডিপ ফ্রিজ আছে, আপনার 205 থেকে শুরু করে নিচে 150 এমনকি উপরে 350 লিটার পর্যন্ত স্টকে আছে। আর আমাদের ওয়ালটনের দেখেন, এটা কিছুক্ষণ আগে খোলা গেছে। এটা হচ্ছে 380 লিটারের, এটা একটু দেখেন, 380 লিটারের ফ্রিজ। এটাতে ইনভার্টার এবং নন ইনভার্টার দুইটাই আপনার ক্যাটাগরিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ওয়ালটনের। আর প্রচুর পরিমাণে আপনার ব্র্যান্ডেড একদম সবকিছু আপনার সিল করা প্রোডাক্ট আছে আমাদের কাছে। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন। ভীষণ এবং ওয়ালটন 32% ছাড়ে পাইকারি ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। 380 লিটার মাত্র 35,000 টাকায় ভাই, মাত্র 35,000 টাকায়। এটা 36,000 টাকায়, 25,000 টাকা, 30,000 টাকা। কয় পিস লাগবে, কার কত পিস লাগবে? এই যে ছোট ফ্রিজ নিলে আছে মাত্র 20,000 টাকা, মাত্র 25,000 টাকা, মাত্র 30,000 টাকায়। এটা হচ্ছে 35,000 টাকা, সবগুলো 10 বছর। আপনি কার্ড বুঝে নেবেন, যারা কাস্টমার আছে তারা কার্ড বুঝে নিয়ে তারপর আমাদের এখান থেকে বেরোবেন। এটা হচ্ছে 244, মাত্র 31,000 টাকা। আর এটা হচ্ছে কালার হচ্ছে রেড প্রিন্টের মধ্যে হবে এবং সবগুলো গ্লাস মডেল, সবগুলো গ্লাস। এটা হচ্ছে আপনার 223 লিটার ওয়ালটনের, মাত্র এটা 25,000 টাকা, আজকে একদম কম দামের অফার। এটা হচ্ছে মাত্র 35,000 টাকা, হ্যাঁ মাত্র এটা 32,000 টাকা, এটা হচ্ছে 32,000 টাকা। আর এটা নিলে 30,000 টাকা। আর এখানে এই যে এখানে খোলা আছে মাত্র 35,000 টাকায়। ওয়ারেন্টি হচ্ছে 12 বছর, 100%। আমার থেকে অনেক বড় মানি ভাই, আমি তো এখন খাটো হয়ে গেছে আগের চাইতে মনে হয় না, ফ্রিজ বড়, ঠিক আছে। এটা হচ্ছে 35,000 টাকায়। আর এখানে অ্যাভেলেবেল আপনার মোটামুটি 6 ফুট থেকে 7 ফিটের উচ্চতার ফ্রিজ পেয়ে যাচ্ছেন মাত্র 30 থেকে 35,000 টাকার মধ্যে। এগুলো সবগুলাই ব্যবসা করতে চাইলে পাইকারি নিতে পারবেন। ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা আপনার আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নম্বরগুলোতে সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা প্রথমে যদি আমাদের সাথে ভিডিও কলে দেখে মাল নিতে চান তাও নিতে পারবেন। যদি বলেন যে না আমি আসবো, তাহলে আপনি এসে দেখে আমাদের সাথে কথা বলে আমাদের বিজনেস পলিসিটা জেনে তারপর আমাদের সাথে লেনদেন করতে পারবেন, সমস্যা নেই। আর যারা বিকাশে লেনদেন করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া, স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া আর কোনোটাতে যাতে লেনদেন না করেন, এটা অনুরোধ রইল আপনাদের কাছে। আমাদের কাছে আপনার হিউজ পরিমাণে নতুন এসির স্টক চলে এসছে। এটা হচ্ছে বিওমি, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, শাওমি ব্র্যান্ড, এমআই ব্র্যান্ডের। এটা হচ্ছে আপনার 1.5 টন, 65% এনার্জি সেভিং, 65% বিদ্যুৎ সাশ্রয়ী। এটা হচ্ছে নন ইনভার্টার বাট আপনার 65% বিদ্যুৎ সাশ্রয়ী। এটা 1.5 টন, আমাদের প্রাইস পড়ছে মাত্র 46,000 টাকায়, মাত্র 46,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একদম ইনটেক প্রোডাক্ট, অনেকগুলোই আছে। এগুলো নিয়ে পাইকারিও সেল করতে পারবেন মাত্র 46 করে, 46,000 পেয়ে যাচ্ছেন।
যারা ফার্মেসির জন্য ফ্রিজ নেবেন, ছোট ফ্রিজ, এটা বিশনের অফিসিয়াল 10 বছর গ্যারান্টি কার্ড আছে, এটা 10,000 টাকায়। আর যারা ছোট্ট সিঁড়ির নিচে দোকান করছেন, আপনারা কুলিং কর্নার, তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকায়। এটা হচ্ছে আপনার 100 লিটারের ফ্রিজ, 100 লিটারের বেভারেজ কুলার, মাত্র 14,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, মাত্র 12,000 টাকা। এটা হচ্ছে আপনার ডিশ ওয়াশার, এটা হচ্ছে ডিশ ওয়াশার, যারা থালা বাসন ধুবেন তারা এটাতে অটোমেটিক হয়ে যাবে সবকিছু, মাত্র 15,000 টাকা। আর এটা হচ্ছে 14,000 টাকা। ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন 14,000 আছে কিছু, মাত্র 5,000, 6,000, 5,000। এগুলো হচ্ছে মাইক্রো ওভেন, সবগুলো মাইক্রো ওভেন, এখন আগের সেই পুরোনো মডেল গুলো চলবে না, মাইক্রো ওভেন 5,000। এটা হচ্ছে 6,000, 25 লিটার এবং 30,000, 30 লিটার দুইটাই আছে। এটা হচ্ছে 6,000 টাকা। আর এটা হচ্ছে 5,000 টাকা। এটা একটা গ্রিল আছে, মাত্র 3,000 টাকা, মাত্র 3,000 টাকা। এটা হচ্ছে 6,000 টাকা। এখানে আছে দেখান একটু, এটা হচ্ছে 6,000 টাকা, 6,000, মাত্র 6,000 পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 5,000-এ, এটা হচ্ছে 6,000-এ, এটা হচ্ছে 6,000-এ। এটা হচ্ছে, এটা একটু বড় কিন্তু মডেল নাম্বার সেম। এটা আপনার অনলাইনে সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অপারেট করতে পারবেন। এটা এক পাশে ডিপ, এক পাশে নরমাল, এবং আপনি যদি চান এটা দুই পাশেই ডিপ করতে পারবেন। এটা হচ্ছে এমআরপি থেকে 32% ডিসকাউন্ট। এটা হচ্ছে 6 এ 9 মডেল, সেম মডেলের, এটা হচ্ছে 32% ডিসকাউন্ট। আর বিশনের এটা হচ্ছে 252 লিটার। যাদের নিচে ডিপ দরকার, ড্রয়ার সিস্টেম, তারা এটা নিতে পারবেন। এবং কি এটা আপনি ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন এবং ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা লিকেজ হওয়ার কোনো সমস্যা হবে না, টেনশন ছাড়া। এটা হচ্ছে 252 লিটার, এটা হচ্ছে আপনার 33,500 টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের 386 লিটার নন ফ্রস্ট ইনভার্টার, এটাতে কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নাই। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। যাদের নরমাল বড় প্রয়োজন, সবজি রাখবেন, তাদের জন্য এটা প্রযোজ্য বেশি। এটা হচ্ছে আপনার 386 লিটার, দাম পড়ছে মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকা। আর এটা হচ্ছে 252 লিটার, 33,000 টাকা, 252 লিটার বিশন। আপনাদের বিশনের প্রোডাক্টের, সকল প্রোডাক্টের সাথে আপনি অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন। আপনি কার্ডটা একটু দেখান দর্শকদেরকে। এই যে এখানে লেখা আছে আপনার বাসা বাড়ির জন্য প্রধান পার্টস কম্প্রেসর 10 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, আর বিক্রয় পরবর্তী সেবা 4 বছর, সবকিছু 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। একদম অফিসিয়াল থেকে বাংলাদেশের যে প্রান্তে থাকুন আপনি ক্লেম করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার 325 লিটারের পুরোটাই ডিপ। যাদের অ্যাগ্রো ফার্ম আছে তারা নিতে পারবেন, যাদের দুধের খামার আছে, যারা গাভী পালন করেন, দুধের খামার এবং কি মিষ্টির দোকান আছে, তারা রাখতে পারবেন। এটা হচ্ছে 325 লিটারের ফ্রিজ। এটার মডেলটা খুবই সুন্দর, মডেলটা একটু দেখান। এই যে উপরের দুইটা ডয়ারের ডিজাইনটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার মাত্র 41,000 টাকায়, মাত্র 41,000 টাকায় পুরোটাই ডিপ। আর এটা হচ্ছে ভীষণ আপনার 262 লিটার, 262 লিটারের উপরে ডিপ এবং নিচে নরমাল। যাদের ডিপ বড় প্রয়োজন তারা এগুলো নিতে পারবেন, সাথে 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে। এটার দাম পড়ছে আপনার 33,000 টাকা। আর এটা হচ্ছে ভীষণের লেটেস্ট একটা মডেল, 180 লিটার মিরর। মিরর কেন বলা হচ্ছে আপনারা দেখেন, এটা যখন আপনি বাসায় রাখবেন আপনার ড্রেসিং টেবিলের দরকার নেই, আপনি এতটুকুতে আপনি সাজসজ্জা করতে পারবেন সবকিছু। এটা ড্রেসিং টেবিলের কাজ দিয়ে দিবে। এটা হচ্ছে 160 লিটার, নিচে ডিপ এবং উপরে নরমাল। এমআরপি থেকে 30% এবং 32% ডিসকাউন্ট দেওয়া যাবে। আর এটা হচ্ছে 305 লিটারের, 32% ডিসকাউন্ট। যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা আমাদের কাছ থেকে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, ফ্রিজ আছে, নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে 305 লিটার মিরর। আর এটা হচ্ছে আপনার 307 লিটার, 307 লিটার। এটা হচ্ছে ইনভার্টার ছাড়া, 307 লিটার ইনভার্টার ছাড়া। এটা হচ্ছে আপনার এই এমআরপি থেকে 32% ডিসকাউন্ট। আর এটা হচ্ছে 280 লিটার, তাও এমআরপি থেকে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। এবং অফিসিয়াল কার্ড সবগুলো থাকছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকছে। আর এটা হচ্ছে 386 লিটার, 386 লিটার, মাত্র 42,000 টাকায়। আর এটা হচ্ছে 3X7, 3X7 এর এটা হচ্ছে আপডেট মডেল, এবং এটা হচ্ছে আপনার যেটা রানিং মডেল সেটা। এই আপডেট মডেলের 307 লিটার এটা মডেলটা দেখেন, এটা জিডিএস মডেল। এটাতে অপারেটিং ডিসপ্লে আছে এবং আপনার ঠান্ডা কতটুকু হচ্ছে সেটা আপনাকে ডিসপ্লে করবে। আর এখানে অপারেটিং কন্ট্রোলের ডিসপ্লে আছে, উপরে ডিপ, নিচে নরমাল। এটা হচ্ছে ইনভার্টার, এটার সাথে আপনার স্টেবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। এটা হচ্ছে টোটাল ইনভার্টার ফ্রিজ।
এটা হচ্ছে 307 লিটার, উপরে ডিপ নিচে নরমাল। ডিপটাও কিন্তু প্রচুর বড়, একদম গভীর। এটার দাম পড়ছে আপনার 36,000 টাকা। 252 লিটার, এটাও নিতে পারবেন 33,000 টাকায়। আর এটা, হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গারের। এটাতে আপনার আলু, সবজি, আলু অথবা রসুন রাখার ঝুড়ি আছে একটা। হ্যাঁ হ্যাঁ, আদা পেঁয়াজ রসুন ঝুড়ি আছে একটা আলাদা, এটা নিতে পারবেন। এটা শোরুম থেকে নিতে গেলে আপনার কাছে 32,000 টাকা গুনতে হবে। আর অল ব্র্যান্ড থেকে নিলে শুধুমাত্র 22,000 টাকায়। 10,000 টাকায় পূজার অফার, এটা 10,000 টাকার অফার। আর এটা হচ্ছে আপনার 222 লিটার মিরর। এটাও হচ্ছে আপনার যখন মিরর মানে বাসায় রাখবেন তখন আপনার গ্লাসের কাজটা দিবে এটা। এই যে এটা হচ্ছে 222 লিটার, এটা 222 লিটার, এটা হচ্ছে 30,000 টাকা, মাত্র 30,000 টাকায় পাচ্ছেন। এটা শোরুম থেকে নিতে গেলে আমাদের কাছ থেকে আরো 5 থেকে 6,000 টাকা বেশি দিয়ে নিতে হবে। লিটার এমআরপি থেকে 32% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। এটা 305 লিটার, এটা প্রচুর বড় ডিপ। অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি সাথে থাকছে, সাথেই পাবেন সবকিছু, টেনশনের কোনো কারণ নেই। এই যে অফিসিয়াল কার্ড, এই যে অফিসিয়াল ওয়ারেন্টি, 10 বছর কম্প্রেসর 100% গ্যারান্টি, 10 বছর কম্প্রেসর গ্যারান্টি আছে। এটা হচ্ছে আপনার 305 লিটার। আর এটা হচ্ছে ওয়ালটনের 226 লিটার, সরি 2B6 মডেল, এটা হচ্ছে 252 লিটার নিচে ডিপ। এটার একটা বিশেষ কথা হচ্ছে যে এটা হচ্ছে মডেলটা হচ্ছে 2B6 লেটেস্ট মডেল। আর এটা হচ্ছে লিটার হচ্ছে 252 লিটার। যাদের ডিপ নিচে প্রয়োজন ড্রয়ার সিস্টেম, তারা এটা নিতে পারবেন। এটা দেখেন, এটা আপনি আপনার ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার ছাড়া এই ট্রেগুলো নিয়ে ফেলতে পারবেন, কোনো ব্যাপার না। ড্রয়ার ছাড়া ইউজ করতে পারবেন, ড্রয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এমআরপি থেকে 32% ডিসকাউন্ট। আর আমাদের এক দরজার কিছু ফ্রিজ আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ পাচ্ছেন ওয়ালটনের। এটা হচ্ছে 8 কেজি ডিপ। যাদের ফার্মেসি এবং ব্যাচেলার ছোট ফ্যামিলি নিয়ে থাকেন তাদের জন্য এটা প্রযোজ্য। 8 কেজি ডিপ, এটার দাম পড়ছে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 180 লিটার ভীষণ মিরর, এটা হচ্ছে 28,500 টাকা। 180 লিটার মিরর 28,500 টাকা। আর এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, 280 লিটার আছে, 180 চাইতে আরো 100 লিটার বড়, 280। একদম আপনি ডিজাইনটা একদম ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, খুব সুন্দর। 280 লিটার এমআরপি থেকে 32% ডিসকাউন্ট। 160 লিটার আছে ভীষণ, তাও এমআরপি থেকে 32% ডিসকাউন্ট। এবং 213 ওয়ালটনের এই প্রোডাক্টটা কিন্তু খুব সচরাচর পাওয়া যায় না, আমাদের কাছে খুব রেয়ার। এই মডেলটা খুবই সুন্দর মডেল, এই ফুলটা এটা দেখেন, এটা উপরে ডিপ নিচে নরমাল। এই মডেলটা, এই কালারটা কিন্তু আমরা খুব বেশি পাই না, এখন আসছে কয়েকটা ফ্রিজ, এটা দর্শকরা চালিয়ে নিতে পারবেন। খুব সুন্দর এই কালার, ফুলটা কিন্তু খুব ইউনিক। এটা হচ্ছে 213 লিটার এমআরপি থেকে 32% ডিসকাউন্ট। আর এটা হচ্ছে 176 লিটার, দাম পড়ছে মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা। আর এখানে বিশনের 305 লিটার আছে, এমআরপি থেকে 32% ডিসকাউন্ট পাবেন। যাদের ডিপ বেশি বড় প্রয়োজন তারা নিতে পারবেন। মোটামুটি আমি বসে থাকতে পারবো, আজাদ ভাই আপনি সব বসে থাকতে পারবেন, এখানে কোনো সমস্যা নেই। এখানে দেখেন, এটা হচ্ছে 305 লিটার, প্রিন্ট হচ্ছে আপনার ব্লু জবা, এটা হচ্ছে ব্লু জবা প্রিন্ট। এটা যারা নিতে ইচ্ছুক প্রতিটা ফ্রিজে আমার স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন, 100% আপনার এলাকায় পৌঁছে যাবে ফ্রিজ। হচ্ছে আপনাদেরকে 50 ইঞ্চি সনি, 50 ইঞ্চি সনি, এটা হচ্ছে আপনার 4K 50 ইঞ্চি সনি স্মার্ট টিভি। এটার দাম হচ্ছে এই বসন্ত অফারের জন্য এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা, শুধুমাত্র 35,000 টাকায়। এখানে আপনার কতগুলো পুরাতন এসি আছে যেগুলো আমরা অকশনের বলে থাকি, অকশনের এসি। এগুলো হচ্ছে আপনার 1 টন 25,000, 1.5 টন হচ্ছে 30,000, আর 2 টন হচ্ছে 35,000 টাকায় পেয়ে যাবেন। 1 টন হচ্ছে 25,000 টাকা, 1.5 টন 30,000 টাকা, আর 2 টন হচ্ছে 35,000 টাকা। ডিপ 150 লিটার ভীষণের অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ পাচ্ছেন, অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ মাত্র 21,000 টাকা। 150 লিটার 21,000 টাকায়। এটা হচ্ছে ওয়ালটন 150 লিটার, তাও 21,000 টাকায়। এটা হচ্ছে ওয়ালটন 150 লিটার 21,000 টাকায়। আর এটা হচ্ছে আপনার 255 লিটার, মাত্র 32,000 টাকা। এটা হচ্ছে 250 লিটার ভীষণ, সবগুলোর মধ্যে আপনার অফিসিয়াল কার্ড আছে, 10 বছর করে অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 250 লিটার, এটার দাম পড়ছে 28,500 টাকা। আর এটা হচ্ছে ভীষণ 200 লিটার, 200 লিটারের দাম পড়ছে আপনার 25,000 টাকা, মাত্র 25,000 টাকা। আসছে একদম আনকমন, এটা দেখেন, এটা হচ্ছে ভীষণ, আপনার 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাচ্ছেন, একদম নিউ প্রোডাক্ট।
একদম নতুন। এটা এমআরপি হচ্ছে 99,990 টাকা, তার মানে 1 লক্ষ টাকা এটা প্রাইস। এটা আমাদের শরৎকালীন অফারে, দুর্গাপূজার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায়। হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার সবকিছু আছে এখানে। আপনার 2 লিটার পানি ধরবে, 2.5 লিটার অথবা 2 লিটার পানি ধরবে। হ্যাঁ, সবকিছু এখানে। শুধু বাইরে থেকে আসবেন আর এখানে চাপ দিবেন, গ্লাসে পানি নেবেন আর খাবেন। আর এটা হচ্ছে আপনার 563 লিটার একদম নতুন, অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহ পাবেন। 563 লিটার ডাবল ডোর মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়। আর এটা হচ্ছে অকশনের ডাবল ডোর মাত্র 30,000 টাকায়, মাত্র 30,000 টাকায়, অর্ধেকের অর্ধেক রেট। এটা হচ্ছে 30,000 টাকা, এটা হচ্ছে 30,000 টাকা। খুলে দেখা তো, খুলে দেখেন আপনি, সবকিছু আছে। এটা নর্মাল, এটা হচ্ছে নর্মাল, পাশেরটা হচ্ছে ডিপ। এটাও দেখেন, এটা হচ্ছে নর্মাল, পাশেরটা হচ্ছে ডিপ। আর এটা হচ্ছে আপনার 5F3 নতুন মডেল। এটা হচ্ছে আপনার ডিসপ্লে টাইপ। এটা হচ্ছে আপনার 70,000 টাকা, 70,000 টাকা। হ্যাঁ, আপনার এটা হচ্ছে এমআরপি হচ্ছে 1 লক্ষ টাকা প্রায়, আমাদের প্রাইস হচ্ছে 70,000 টাকা। যার 68,000 টাকা রাখা যাবে, 68। আর তো কমানো যাবে না, আর কম হলে দ্বিতীয় যেটা মডেল আছে ডিসপ্লে টাইপ ছাড়া, এটা 65 দিয়ে নিতে পারবে। আর এটা হচ্ছে আপনার মাত্র 30,000 টাকায় ডাবল ডোর, ডাবল ডোর মাত্র 30,000 টাকা নিতে পারবেন। এটা হচ্ছে শরৎকালীন অফার। আর এটা হচ্ছে আপনার 16,000 টাকা। এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ওয়ালটনের নন ফ্রস্ট, মাত্র 16,000 টাকায়।